হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু বিথিস আউটলুক। আজকে আমার ব্লগে শুধুই অমলেট আর অমলেট। সকলকে রাখি, ঈদ সব কিছুর অনেক ভালোবাসা জানিয়ে আমার ব্লগ শুরু করছি। আজকে আমার ব্লগে আর অন্য কিছুই না, শুধু তোমাদেরকে দেখাবো অমলেটের কয়েকটা রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে আর কাজে লাগবে। তো চলো, লেটস স্টার্ট।